একটা ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কি জানেন? সেটা হলো গিয়ে তার ভিডিওর সাউন্ড কোয়ালিটি। আপনার কাছে যদি ২ টা মাত্র অপশন থাকে যে হয় আপনি আপনার ভিডিও কোয়ালিটিকে ইমপ্রুভ করবেন অথবা আপনি আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি ইমপ্রুভ করবেন। আমি সবসময় চুজ করব গিয়ে যে সাউন্ড কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য। কারণ হলো একটা ভিডিওর যদি সাউন্ড কোয়ালিটি খারাপ থাকে তাহলে কিন্তু ভিডিওটা মানুষজন দেখতে চাবেন এবং ভিডিওটা শুনতে খুবই খারাপ শোনা যাবে। কিন্তু ভিডিও কোয়ালিটি যদি এভারেজও থাকে ভিডিওটা কিন্তু দেখে নেওয়ার মতো বা কাজ চালিয়ে নেওয়ার মতো। কিন্তু সাউন্ড যদি খারাপ থাকে সে ভিডিও ভাই দেখাই যায় না। তো আপনি যদি আপনার ভিডিওর শুধুমাত্র সাউন্ড কোয়ালিটিটাকে একটু ইমপ্রুভ করতে পারেন তাহলে আপনার ভিডিও কোয়ালিটি ওভারঅল ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হয়ে যাবে। আপনার ভিডিওর বা আপনার কনটেন্টের সাউন্ড কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য আপনি যদি একটা ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করেন তাহলে তো আর কথাই নেই। না সে তারের ঝামেলা, না সে অন্য কোনো ঝামেলা। জাস্ট প্লাগ ইন প্লে। তো বাজারে মোটামুটি ওয়্যারলেস অনেক মাইক্রোফোন পাওয়া যায়। তো আমরা আজকে ৳২,০০০ আশেপাশে একটা মাইক্রোফোন নিয়ে কথা বলব যে এই ডুয়েল অডিও মাইক্রোফোনটা কেমন? মানে এইটার সাথে ২ টা মাইক্রোফোন থাকে। একসাথে আপনি ২ টা মাইক্রোফোন দিয়ে কিন্তু সাউন্ড রেকর্ড করতে পারবেন। এটা হলো গিয়ে ডুয়েল অডিও মাইক্রোফোন। যাই হোক এটা একটি চাইনিজ ব্র্যান্ডের মাইক্রোফোন। মডেল ওইভাবে একটু উল্লেখ নেই। দোকানদারদের কাছে K10 নামে পরিচিত এবং গুগলের কাছে A13 নামে পরিচিত। তো যাই হোক মডেল নিয়ে আমরা বেশি মাথা ঘামাবো না। তো আজকে আমরা দেখব মাত্র ৳২,০০০ আশেপাশে এই মাইক্রোফোনটা আপনার ভিডিওর জন্য কতটা ভালো হবে। আপনি যদি বাইরে ভ্লগ করেন বা আপনি যদি আউটসাইডে আপনার বাসার বাইরে গিয়ে যদি ভিডিও করেন তাহলে সেটায় নয়েজ কতটুকু আসবে বা আপনি নয়েজ ক্যান্সেলেশন করতে পারবেন কিনা বা ওভারঅল এটার সাউন্ড কোয়ালিটি কেমন, এটার বিল্ড কোয়ালিটি কেমন, এই বাজেটে এটা ওর্থ ইট কিনা সবকিছু নিয়ে একদম ইন ডিটেইলসে আলোচনা করা হবে এই ভিডিও। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন তাহলে এই মাইক্রোফোনের সম্পর্কে একদম আপনি হাফেজ হয়ে যাবেন। তো যাই হোক ওয়েস্টিং এনি সিঙ্গেল অফ সেকেন্ড লেটস স্টার্ট। তো আজকের এই মাইক্রোফোনটা আমাদের কাছে পাঠাইছে মজা শপ। তো মজা শপকে অসংখ্য ধন্যবাদ এই মাইক্রোফোনটা পাঠানোর জন্য। এই মাইক্রোফোনটা যদি আপনারা কিনতে চান তাহলে মজা শপের ফোন নাম্বার, ফেসবুক পেজ এবং যাবতীয় ডিটেইলস দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে। তো আপনারা চাইলে চেক করতে পারেন। তো প্রথমেই আসি বক্স কন্টেন্ট নিয়ে যে আপনি এই বক্সের ভিতরে কি কি পাচ্ছেন। তো আমরা যদি ফার্স্টে বক্সটা ওপেন করি আপনি বক্সের ভিতরে পেয়ে যাবেন একটি মাইক্রোফোনের কেস। হ্যাঁ, এইটা অনেকটা TWS এর কেসের মতো। আপনি যদি মাইক্রোফোনটা এই বক্সের ভিতরে রাখেন বক্স থেকে কিন্তু মাইক্রোফোনটা অটোমেটিক্যালি চার্জ নেওয়া শুরু করে দিবে। তো এই বক্সটা আমরা আপাতত একটু সাইডে রাখি। মাইক্রোফোনের বক্সের ভিতরে আপনি আরো পেয়ে যাবেন একটি চার্জিং কেবল। এই প্যাকেটটি খুললে আপনি ছোট্ট একটা USB টাইপ সি চার্জিং কেবল পেয়ে যাবেন। এত ছোট্ট চার্জিং কেবল আসলে কতটা ইউজফুল আমার জানা নাই। তো আপনি চাইলে আপনার ফোনের চার্জিং কেবল ইউজ করতেও পারেন। তারপরে আমরা নিচে পেয়ে যাবো একটা ইউজার ম্যানুয়াল। সাধারণত আমরা ইউজার ম্যানুয়ালটা কেউ পড়ি না, তবে আপনি যদি ইউজার ম্যানুয়ালটা পড়েন আশা করি মাইক্রোফোনটা সম্পর্কে আরো বেশি ডিটেলসে জানতে পারবেন। তো ইউজার ম্যানুয়ালটা কিন্তু অনেক ইউজফুল, আপনি চাইলে এটা পড়তেও পারেন আবার নাও পড়তে পারেন। তো এই হলো গিয়া মোটামুটি বক্স কন্টেন্ট। বক্সের ভিতরে আর কিছু নাই। এখন আমরা এই কেসটা খুলবো এবং দেখবো যে কেসের ভিতরে কি কি আছে। তো মাইক্রোফোনের বক্সটি চার্জ করার জন্য USB টাইপ সি পোর্ট দেওয়া আছে বক্সের একদম নিচে। আর কতটুকু চার্জ আছে বা কতটুকু চার্জ হইলো সেটা দেখার জন্য উপরে ছোট্ট করে একটা ডিসপ্লে দেওয়া আছে। ডিসপ্লের ব্রাইটনেস খুব বেশি আহামরি না, তবে কাজ চলে যাওয়ার মতো টাইপের ডিসপ্লের ব্রাইটনেস। এই ডিসপ্লে থেকে আপনি দেখতে পারবেন যে মাইক্রোফোনের বক্সে কতটুকু চার্জ আছে। তো ফার্স্টে কেসটা খুললে আপনি 3টা মাত্র জিনিস পেয়ে যাবেন। এখানে আরো চাইলে আরো 10-12টা জিনিস দেওয়া যেতেও পারতো, জাস্ট কিডিং। তো এখানে 3টা জিনিস দেওয়া। একটা হলো গিয়ে রিসিভার যেটা আপনি আপনার ফোনের সাথে লাগাবেন এবং যেটা দিয়ে সাউন্ডটা রিসিভ করা হবে। তো একটা পাবেন রিসিভার আর 2টা পাবেন ট্রান্সফরমার। তো রিসিভারটায় কিন্তু কোনো রকমের কোনো ব্যাটারি লাগে না, কিচ্ছু লাগে না, জাস্ট ফোনের সাথে প্লাগ অ্যান্ড প্লে। আর ট্রান্সফরমার 2টায় ব্যাটারি লাগে, চার্জ লাগে। তো চার্জটা আপনি কেস থেকে নিতে পারবেন, চাইলে কেজের বাইরে থেকে আলাদাভাবে আপনার ফোনের চার্জার দিয়েও কিন্তু দিতে পারবেন। তো এখন আসি এটার বিল্ড কোয়ালিটি কেমন। ভাই ফার্স্ট লুকিং এ এটার বিল্ড কোয়ালিটি দেখতে খুবই প্রিমিয়াম লাগে। মনেই হয় না যেটা ৳২,০০০ আশেপাশের কোনো মাইক্রোফোন। তো দামটা একটু কম বেশি হতেই পারে, শিপমেন্টের উপরে সেটা ডিপেন্ড করে। তো এটার ভাই বিল্ড কোয়ালিটি বাজেট অনুযায়ী খুবই প্রিমিয়াম, দেখতে একদম প্রিমিয়াম একদম দামি একটা ফিল আসে। তো আমরা দেখি বক্সের ভিতরে আর কি কি আছে বা মাইক্রোফোন বা রিসিভার বা ট্রান্সফরমার যেটাই বলেন না কেন এটার আউটলুকিংটা কি, এটাই কি জিনিসপাতি দেওয়া আছে। ফার্স্টে আসি একটা ট্রান্সফরমার নিয়ে। তো ট্রান্সফরমার যদি আপনি একটা হাতে নেন, এখানে 2টা ট্রান্সফরমার দেওয়া আছে, 2টার কাজই সেম, 2টাই সেম রকম। শুধু তফাৎ হইলেও আপনি 2টা দিয়ে আলাদাভাবে 2টা সাউন্ড রেকর্ড করতে পারবেন। তো আপনি যদি ট্রান্সফরমারটা হাতে নেন, ট্রান্সফরমারের উপরে আছে একটা গিয়া বাতি, এখানে একটা সবুজ এবং ব্লু বাতি থাকে। তো ট্রান্সফরমারটা অন করলে বাতি 2টা ব্লিঙ্ক করতে থাকে যদি ফোনের সাথে কানেক্টেড না থাকে। তো ট্রান্সফরমারটা অন করা একদম সহজ, একটা বাটন দেওয়া আছে। বাটনটা যদি আপনি একটু প্রেস করে ধরে রাখেন তাহলে ট্রান্সফরমারটা কিন্তু অটোমেটিকলি অন হয়ে যায়। তো ট্রান্সফরমারটার অন্য সাইডে দেওয়া আছে এই ট্রান্সফরমারটা চার্জ দেওয়ার জন্য একটি USB টাইপ সি পোর্ট। এই USB টাইপ সি পোর্টটা তেমন একটা কাজে লাগে না, যেহেতু আপনি বক্স থেকে যদি চার্জ দিতে পারেন বা বক্সে রাখলে অটোমেটিক কিন্তু চার্জ হওয়া শুরু করে।
তো এই ইউএসবি টাইপ সি পোর্টটা তেমন একটা কিন্তু কাজে না। ওকে, তো এখন যদি আমরা ট্রান্সফরমারটার নিচে দেখি, ট্রান্সফরমারটার নিচে 2টা পিনের মতো আছে। এই পিন 2টা দিয়েই কিন্তু বক্সে যখন আপনি ট্রান্সফরমারটা রাখবেন তখন অটোমেটিক্যালি চার্জ হওয়া শুরু করবে। ট্রান্সফরমারটার উপরের দিকে আছে একটা নেটের মতো জালি দেওয়া, যেটার মাধ্যমে মোটামুটি বাতাসের সাউন্ডটা কিন্তু ক্যান্সেল হয় বা বাতাসে যে নয়েজ আছে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তো এই হইল গিয়া ওভারঅল ট্রান্সফরমারটা দেখতে। আর হ্যাঁ, ট্রান্সফরমারটার পিছনের দিকে আছে একটা ক্লিপ, যে ক্লিপটার মাধ্যমে আপনি ট্রান্সফরমারটা ইজিলি একদম খুবই সহজে আপনি আপনার যে কোনো কাপড়ের সাথে কিন্তু ক্লিপ করে রাখতে পারবেন। তো এই হলো গিয়ে ট্রান্সফরমারটার ওভারঅল লুক। আর বিল কোয়ালিটি যদি বলি, ট্রান্সফরমারটার বিল কোয়ালিটি আসলেই ভালো, কোথাও কোনো ফাঁকফোকর নাই এবং দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিল আসে। তো দুইটা ট্রান্সফরমারে কিন্তু দেখতে একরকম, সেম ফাংশনালিটি, সেম কাজ। তো এখন আসি রিসিভারটা নিয়ে। রিসিভারটা আপনি জাস্ট আপনার ফোনের সাথে প্লাগ ইন প্লে করবেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এটা কানেক্ট হয়ে যাবে। তো রিসিভারটা যদি কানেক্ট হয়ে যায় তাহলে এখানে একটা সবুজ বাতি ব্লিঙ্ক করতে থাকবে। আর তখন যদি আপনি ট্রান্সফরমারটা অন করে রাখেন এবং ট্রান্সফরমারটা যদি সঠিকভাবে আপনার ফোনের সাথে বা আপনার রিসিভারের সাথে কানেক্ট হয়ে যায় তাহলে সবুজ বাতিটা কিন্তু আর ব্লিঙ্ক করবে না, যার সবুজ বাতিটা জ্বলে থাকবে। তো রিসিভারের অন্য প্রান্তে পেয়ে যাবেন একটি ইউএসবি টাইপ সি পোর্ট। তো এখন বলতে পারেন যেহেতু রিসিভারটায় কোনো ব্যাটারি নাই, তাহলে আমরা এই ইউএসবি টাইপ সি পোর্টটা দিয়ে কি করব? হ্যাঁ, এইখানে একটা মজার জিনিস হলো গিয়া, এটাই কোনো ব্যাটারি নাই কিন্তু ইউএসবি টাইপ সি পোর্ট তারপরও দিচ্ছে। এখন কিন্তু একটা প্রশ্ন থেকেই যায় যে এই ইউএসবি টাইপ সি পোর্টটা কেন দেওয়া হয়েছে। মনে করেন আপনি আপনার ফোন দিয়ে এই মাইক্রোফোনটা ইউজ করে লাইভ করতেছেন অথবা ভিডিও রেকর্ড করতেছেন, এমত অবস্থায় দেখলেন যে আপনার ফোনের যে ব্যাটারি কোয়ালিটি আছে বা ব্যাটারির যে চার্জ আছে সেটা খুবই লো, ফোন একদম লো মার্কস। ফোনে তো চার্জ দিতে পারতেছেন না, কারণ আপনি সাউন্ড রেকর্ড করার জন্য আপনার ফোনে কিন্তু এই মাইক্রোফোনটা লাগিয়ে রাখছেন। তো সেই মুহূর্তে কিন্তু এই যে পোর্টটা দেখতে পারতেছেন যে রিসিভারের সাথে যে একটা ইউএসবি টাইপ সি পোর্ট দেওয়া আছে, এই পোর্টটা দিয়ে কিন্তু আপনি রেকর্ড করা অবস্থায় আপনার ফোনে চার্জ দিতে পারেন। হ্যাঁ, এইটা একটা দারুণ ফিচার দিচ্ছে। আপনি যখন রেকর্ড করবেন সেই রেকর্ড করা অবস্থায় কিন্তু আপনার ফোনে চার্জও দিতে পারবেন একই সাথে। এখন আসে কিভাবে এই মাইক্রোফোনটা আপনি ইউজ করবেন। মাইক্রোফোনটা ইউজ করা একদমই সিম্পল। জাস্ট আপনার ফোনের সাথে রিসিভারটা প্লাগ ইন প্লে করবেন অ্যান্ড যে কোনো একটা ট্রান্সমিটারের বা আপনি যদি 2টা ট্রান্সমিটার থেকে সাউন্ড রেকর্ড করতে চান, 2টা ট্রান্সমিটার যে বাটনটা আছে, বাটনটা 3 সেকেন্ডের মতো প্রেস করে ধরে রাখবেন এবং ট্রান্সমিটারটা কিন্তু অন হয়ে যাবে। ট্রান্সমিটারটা যদি অন হয়ে যায় এবং যদি কোনো ঝামেলা ছাড়া সঠিকভাবে আপনার ফোনের সাথে কানেক্ট হয়, তাহলে ট্রান্সমিটারেরও সবুজ বাতিটা কিন্তু জ্বলে থাকবে এবং ফোনের যে রিসিভার আছে সেই রিসিভারের সবুজ বাতিটা কিন্তু আর ব্লিঙ্ক করবে না, সবুজ বাতিটা কিন্তু কন্টিনিউয়াসলি জ্বলে থাকবে। তখনই বুঝবেন যে আপনার ফোনে এই মাইক্রোফোনটা সঠিকভাবে কানেক্ট হয়েছে এবং সাউন্ড রেকর্ড করার জন্য একদম তৈরি। তো এইখানে একটা ছোট্ট ডিসক্লেমার হলো গিয়া, তো অনেক ফোনে দেখবেন ওটিজিটা কিন্তু বাই ডিফল্ট ভাবে সেটিং থেকে অফ করা থাকে। তো ওই সব ফোনে কিন্তু এই যে মাইক্রোফোনটা আছে এটা কিন্তু কানেক্ট হয় না। তো আপনার ফোনে যদি ওটিজিটা বাই ডিফল্ট ভাবে সেটিংস থেকে অফ করা থাকে, আপনাকে অবশ্যই সেটিংস থেকে কিন্তু ওটিজির অপশনটা অন করে নিতে হবে। তা না হলে কিন্তু আপনার ফোনের এই মাইক্রোফোনটা কাজ নাও করতে পারে। তো এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন? তো এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি, এই ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত যতটা সাউন্ড শুনছেন প্রত্যেকটা সাউন্ড বা সমস্ত সাউন্ডটা কিন্তু এই মাইক্রোফোনটা ইউজ করেই রেকর্ড করা হচ্ছে। তো আশা করি মোটামুটি একটা ধারণা পাইছেন যে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কিরকম হতে পারে। তো এখন আসি ডিস্টেন্সটা বা বাইরের সাউন্ড কোয়ালিটি কেমন হয় সেটা রেকর্ড করি বা সেটা জানার ট্রাই করি যে বাইরের ডিস্টেন্স বা সাউন্ড কোয়ালিটিটা কিরকম। তো মাইক্রোফোনের ডিস্টেন্সের কথা যদি বলি, মাইক্রোফোনের কোম্পানি ক্লাইম করতেছে বা বক্সে লেখা আছে যে 20 মিটার পর্যন্ত এই মাইক্রোফোনটার ডিস্টেন্স কভার করতে পারবে। তো আসলে যদি 20 মিটার পর্যন্ত এই মাইক্রোফোনের ডিস্টেন্স কভার করতে পারে তাহলে সে 20 মিটারে কতটুকু হয়। তো সেজন্য আমাদেরকে অবশ্যই বাইরে চলে যেতে হবে। তো চলুন বাইরে চলে যাই। মোটামুটি শুভ এখান থেকে বহুত দূরে দাঁড়াই আমাকে রেকর্ড করতেছে, তো জানি না এখনো শোনা যাচ্ছে কিনা বা সাউন্ডটা রেকর্ড হচ্ছে কিনা। আশা করি যে রেকর্ড হচ্ছে। আর সাইডে কিন্তু প্রচুর পরিমাণ নয়েজ আছে, যেহেতু এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো আশা করি এখানে প্রচুর পরিমাণে নয়েজ। তো এখন নয়েজ রিডাকশনটা অন করবো, দেখবো এটা কীভাবে কাজ করে। তো এখন নয়েজ রিডাকশনটা অন করছি, তো নয়েজ রিডাকশনটাও হয়তো ভালো করে কাজ করতেছে। সাইডে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো এখানে প্রচুর পরিমাণে নয়েজ, মানে আপনি যদি ডিরেকশনের অনেক নয়েজ, জানি না মাইক্রোফোনে কতটা নয়েজ ক্যাপচার করতেছে। আর ডিস্টেন্সটা কিন্তু ভাই প্রচুর পরিমাণে ডিস্টেন্স। এটাও এখন পর্যন্ত শিওর না যে সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে বা সাউন্ড আদৌ আসতেছে কিনা। পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো এই জন্য অনেক পরিমাণে নয়েজ আছে পিছনে। তো এখন যদি নয়েজ রিডাকশন মোডটা অন করি তাহলে আমরা বুঝতে পারবো যে কতটা পরিমাণে নয়েজ রিমুভ করতে পারে। তো এখন কিন্তু মাইক্রোফোনে মোটামুটি নয়েজ রিডাকশন মোডটা অন করা। আশা করি যে অনেক পরিমাণে নয়েজ ক্যান্সেল করতে পারতেছে। জানি না যে কতটুকু নয়েজ ক্যান্সেল করতে পারতেছে, তো আশা করি যে ভালো পরিমাণ নয়েজ ক্যান্সেল করতে পারতেছে। এখন যদি আসি মাইক্রোফোনের ফিচার কি কি আছে সেই ফিচার নিয়ে। মাইক্রোফোনে বাই ডিফল্ট ভাবে নয়েজ রিডাকশন বা নয়েজ ক্যান্সেলেশন ফিচার দেওয়া আছে। তো আপনি যদি মাইক্রোফোনের যে সুইচটা আছে, মানে ট্রান্সমিটারের যে সুইচটা আছে সেটা যদি একটা মাত্র প্রেস করেন,
তাহলে দেখবেন বাতিটা সবুজ থেকে ব্লু কালার হয়ে গেছে। তো যখনই দেখবেন আপনার ট্রান্সমিটারের লাইটটা সবুজ থেকে ব্লু কালার হয়ে গেছে, তখনই আপনাকে বুঝে নিতে হবে এটার যে নয়েজ রিডাকশন আছে বা নয়েজ ক্যান্সেলেশন আছে সেই মোডটা কিন্তু অন হয়ে গেছে। আপনি যদি আবার আরেকটা প্রেস করেন তাহলে আবার সবুজ বাতিটা জ্বলে উঠবে, তখন বুঝতে হবে এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অফ। তো এই মাইক্রোফোনটার এই বাটনটার যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে এই মাইক্রোফোনটা মিউট হয়ে যাবে, মানে তখন এই মাইক্রোফোনটা আর কোনো রকমের সাউন্ড রেকর্ড করবে না, একদম মিউট। আবার যদি আপনি ডাবল রেকর্ড করেন তাহলে এই মাইক্রোফোনটা সাউন্ড রেকর্ড করার জন্য আবার রেডি। এখন যদি আপনি মাইক্রোফোনটায় 3টা ক্লিক করেন, 3টা ক্লিক করলে এটার ইকো মোড অন হয়ে যাবে এবং আপনার যে ভয়েসটা আছে সেটা ইকো হয়ে কিন্তু রেকর্ড হবে। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি ইকো মোডটা কিভাবে কাজ করে। এইটা আমার মাইক্রোফোন, আমি এখান থেকে একটু খুলে নিই। তো আমি মাইক্রোফোনটা খুলে নিছি এবং এই বাটনটা যদি আমি 3বার ক্লিক করি তাহলে কিন্তু ইকো মোডটা অন হয়ে যাবে। আমি মোটামুটি 3বার ক্লিক করলাম। 3বার ক্লিক করলে কিন্তু এইখানে ব্লু বাতিটা 2-3 বার ব্লিঙ্ক করবে। তো ব্লিঙ্ক করলে বুঝে নিতে হবে যে মাইক্রোফোনের ইকো মোডটা অন হয়ে গেছে। তো আমার কথাটা আশা করি আপনি এখন ইকো মোডে শুনতে পাচ্ছেন। আমি যদি আবার 3বার ক্লিক করি তাহলে ইকো মোডটা অফ হয়ে যাওয়ার কথা। তো আমি যখন আবার 2-3 বার ক্লিক করলাম তখন কিন্তু এখানে যে ব্লু বাতিটা আছে সেটা 2-3 বার ব্লিঙ্ক করছে এবং এটার ইকো মোডটা অফ হয়ে গেছে। তো ওভারঅল এই মাইক্রোফোনের বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, প্রাইস বিবেচনায় আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনারা যদি মাইক্রোফোনটা কিনতে চান মজা শপের ডিটেইলস দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে ইজিলি কিন্তু কিনতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা ভালো লাগে না, যদি ভালো লেগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যাবেন, কমেন্ট উড়া গালি দিয়ে যাবেন। এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদম করবেন। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল দেন টেক কেয়ার। আসসালামু আলাইকুম।